আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রেবেকাস কুইজিনে আপনাদের সবাইকে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুবই টেস্টি একটি চিকেন ফ্রাই রেসিপি নিয়ে এসেছি, যেটা বাচ্চাদের খুবই পছন্দ, বড় ছোট সবারই পছন্দ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি এটা কিভাবে করতে হয়। এর জন্য আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন নিয়েছি 700 গ্রাম মতো, 700 থেকে 750 গ্রাম মতো চিকেন নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিচ্ছি, 2-4 চামচ মরিচের গুঁড়া যদি কম খেতে চান কম দিতে পারেন, একটু ঝাল ঝাল হলে আসলে ভালো লাগে। জিরার গুঁড়া দিচ্ছি 1 টিস্পুন, লবণ দিচ্ছি 2 টিস্পুন, টেস্টিং সল্ট দিচ্ছি আধা চা চামচ। আপনার টেস্টিং সল্ট না দিলে হবে, এটা অপশনাল। চিনি দিচ্ছি 1 চা চামচ, আর গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। ভিনেগার দিচ্ছি 2 টেবিল স্পুন। আপনারা ভিনেগার না দিতে চাইলে লেবু রস দিতে পারেন। ডার্ক সয়া সস দিচ্ছি 1 টিস্পুন, আর টমেটো দিচ্ছি 1 টিস্পুন। আপনারা ডার্ক সয়া সস না দিতে চাইলে লাইট সয়া সস যদি দেন সেক্ষেত্রে 2 চা চামচ দেবেন। এটা খুব সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। মাখিয়ে আপনারা আগের দিন রাতে রাখতে পারেন, বা যখন সার্ভ করবেন মিনিমাম 1 ঘন্টা টাইম না থাকলে মিনিমাম 20 মিনিট টাইম দিবেন। আচ্ছা, এটা রেখে দিলেন। এবার আমি আজকে ভাজবো আসলে টেম্পুরা পাউডার দিয়ে। টেম্পুরা পাউডার নিলাম 1 কাপ। বাজারে সব আপনারা বিভিন্ন শপেই আপনারা টেম্পুরা পাউডার পেয়ে যাবেন। এটা আমি অল্প অল্প করে পানি দিয়ে, যেই আমরা চপ বানাই না, সে চপের জন্য যে ব্যাটারটা বানিয়ে থাকি, বেসনের ব্যাটার, সেরকম একটা ঘনত্বে একটা ব্যাটার বানাবো। বেশি পাতলা কিন্তু করা যাবে না, বেশি পাতলা করলে মাংস থেকে কোটিংটা খুলে যাবে। একটু ঘন মতো, খুব ঘন করা যাবে না। তেলটা গরম হচ্ছে, এদিকে আমি মাংসটা আবার একটু মাখিয়ে নিচ্ছি, কারণ নিচের দিকে অনেক মশলা জমে যায়। এটা একটু উপর নিচ করে একটু মাখিয়ে নিয়ে এবার ভাজতে থাকবো। এতক্ষণে তেলটা গরম হয়ে গেছে। একটা করে মাংস ব্যাটারের মধ্যে ডিপ করতে হবে, আর গরম তেলে ছাড়তে হবে। তেলটা কিন্তু একটু গরম মতো থাকবে, ঠান্ডা তেলে কিন্তু মাংস ছাড়বেন না। ঠান্ডা তেলে ছাড়লে উপরের কোটিংটা কিন্তু নরম হয়ে খুলে যাবে। গরম তেলে ছাড়ার সাথে সাথে দেখুন, খুব বেশি একবারে চাপাচাপি করবেন না, 4-5টা করে ভাজবেন। একটা পাশ যখন একটু দেখুন উপর আবরণটা একটু শক্ত হয়ে যাবে, তখন এটা উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে আঁচটা একটু কমাই দিতে হবে। আঁচটা না কমালে কিন্তু উপরটা ব্রাউন হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। কিছুক্ষণ আপনারা একটু কম আঁচে ভাজতে হবে, আর ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। এরকম কালার আসলে আঁচটা বাড়িয়ে দিবেন, একেবারে বাড়িয়ে দিবেন। আঁচটা বাড়িয়ে উঠাই ফেলতে হবে, এবং বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে ফেলতে হবে। খুবই সহজ, ঝটপট হয়ে যায়, খেতে খুবই মজা। বাচ্চাদের টিফিনে দিতে পারবেন এটা আপনারা, বাচ্চাদের টিফিনে গেস্ট আসলে দিতে পারেন। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, খুবই টেস্টি আসলে। আপনারা ট্রাই করে জানাবেন কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাদের আসলে নতুন নতুন কাজ করার জন্য অনেক উৎসাহ দেয়। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আমি আপনাদের একটু দেখাচ্ছি ভেঙে ভিতরটা কতটা জুসি। আপনারা যদি এভাবে ভাজেন তাহলে জুসি থাকবে। খুব বেশি কিন্তু অল্প আঁচে ভাজবেন না, অল্প আঁচে ভাজলে কিন্তু ভিতরটা ড্রাই হয়ে যায়। প্রথমে আপনারা বেশি আঁচে ছাড়বেন, তারপরে আঁচটা কমাই দিবেন, উঠানোর সময় আবার আঁচটা বাড়িয়ে দিবেন। এই পদ্ধতিতে ভাজলে ভিতরটা কিন্তু অনেক জুসি থাকবে। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।